Yal इस तरफ কেটে ফেলে হ্যাপি বার্থডে টু বার্থডে টু ইউ। এবার কেকটা মার্ডার কর। ফেয়ারওয়েল প্রোগ্রামে হ্যাপি বার্থডে গান করতে শুনেছি। এই দাদা এই নে এই ওটা মুখটা বাড়া না ফেয়ারওয়েল আছে। আমার মনে আছে পড়াটা সেই ইয়ে নিতে গিয়ে আমরা দিনের কাছে পারমিশন নিতে গেছি। আমি বললাম যে জিনিসটা আমি অর্ডার করতে পারি আমি তো ভাবছি নর্মাল বাক্স। আচ্ছা ওই জন্য পড়িয়ে থাকে। ভালো জায়গা করেছে তুমি বেশ। ওইটি ডন ডন লাগছে না? প্লিজ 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 প্রণব প্রণব একবার। পেছনে কিছু দেখা যাচ্ছে না, কিছু দেখা যাচ্ছে না। ওটা আবার আসতে হবে। আমি সিরিয়াসলি ভাবিনি কখনো ও এখনো, হ্যাঁ ও এখনো দাঁড়িয়ে রয়েছে। আমি সিরিয়াসলি ভাবিনি কখনো।